রাজু এদিকে আয়, কি এনেছি দেখ তোর জন্য। রাজুর আমে একটু নোংরা লাগিয়ে দি। আরে কি এটা কই দে খাই। আরে এ বাবা এতে কি লাগিয়ে দিয়েছিস? ইস নোংরা লাগিয়ে দিয়েছিস সালা হারামজাদা। খেতেও দিবি আবার নোংরা লাগিয়ে দিবি। আরে বাবা আমাকে একটু দাও না, আমিও খাই। আরে থাম তো সালা, আগে আমি খাই তারপর খাবি তুই। সালা হালকা গন্ধ গন্ধ ছাড়ছে, কি করবো খেয়ে নি। সালা বা তাহলে দেবে না নালে। আরে বাবা তুমি তো সবই খেয়ে নিচ্ছ, দেবে তো আমাকে একটু। আরে বাবু খাস না, এটা পেট খারাপ করবে তোর। রাজু কেমন খেতে বল একটু। সালা কি বলবো আবার, পচা খাবার এনেছিস।